আজকের মেনুতে ছিল বিরিয়ানি। বিরিয়ানি মানে বাঙালিদের মধ্যে একটা ভালোবাসা। সেই বিরিয়ানি আজকে মা বানাচ্ছে। আপনারা দেখুন, মাংসটাকে ম্যারিনেট করে আমরা ভাজছি। এরপরে আলুগুলো ভাজা হয়ে গেছিলো। দেখো, জাস্ট অসাধারণ একটা জিনিস। সেন্টটাও মারাত্মকই ছাড়ছিল আর কি। এরপর ভাতটা দেখুন সিদ্ধ হয়ে গেছে। এরপর সাজানোর পালা, দেখতে থাকুন আপনারা। এরপর খাওয়ার পালা। বিরিয়ানিটা জাস্ট দেখুন, ভাতগুলো খুবই ঝরঝরে হয়েছিল। একটু আলু মাখিয়ে দেখি খেয়ে কেমন লাগে। জাস্ট অসাধারণ। তোমরা এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব